হ্যালো রাশেদ ভাই, তোমার মোবাইলে ফোন এসেছে। হ্যালো রাশেদ ভাই, তোমার মোবাইলে ফোন। হ্যালো রাশেদ ভাই, তোমার মোবাইলে ফোন এসেছে। হ্যালো রাশেদ ভাই, তোমার মোবাইল। এই রকম একটি রিংটোন আপনার ফোনে দেওয়ার জন্য তৈরি করার জন্য প্রথমেই একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। প্লে স্টোরে চলে এসে অ্যাপসটি ডাউনলোড করব। T2S, এই যে দেখুন অ্যাপসটি চলে এসেছে। অ্যাপসটি ডাউনলোড করে নেব। অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে, এখন ইনস্টল করে নিয়ে তারপরে এখানে আপনার নাম দিতে হবে, যেটা আপনার লিখবেন, আপনার রিংটোনে যেটা দিতে চান সেটা লিখবেন। এখানে আমি লিখব, আমার মতো করে লিখে নেব। আপনারা আপনাদের মন মতো যেভাবে আপনার খুশি ও আপনার বন্ধু বান্ধবীদের নাম লিখে নেবেন। এই যে দেখুন আমার নামটা লিখে নিয়েছি, আপনারা এভাবে লিখে নেবেন। দেখুন চালু করে দেখাচ্ছি, এই যে আমার নাম বলছে দেখুন। আপনারাও কিন্তু করতে পারবেন। এখন এটা ছেলের কণ্ঠ বা মেয়ের কণ্ঠ সেটা করে নেব। এখান থেকে বাংলা সিলেক্ট করতে হবে। তারপরে নিচে এটাতে চাপ দিয়ে এখানে এই যে নিচে দেখুন 3 নাম্বার যে 1 অপশন, এটাতে চাপ দিবেন, এটা ওকে করে দিবেন। তাহলে কিন্তু মহিলার কণ্ঠে আপনার রিংটোনটি বাজবে। এরপরে সেভ করার জন্য হ্যালো রাশেদ ভাই, ভিডিওতে তোমার মোবাইলে আবার ফোন চালু করে এসেছে। দেখাচ্ছি। হ্যালো দেখুন এখন রাশেদ কিন্তু ভাই, মহিলা কথা তোমার বলছে, মোবাইলে মেয়ে ফোন কণ্ঠে কিন্তু এসেছে। রিংটোনটা বাজছে। এখন আমাদের এটা সেভ করতে হবে। সেভ করার জন্য 3 ডটে চাপ দেবো, তারপরে এই উপরে এটার উপরে চাপ দেব। চাপ দিয়ে এখানে ফোল্ডারটির নাম লিখব। আমি আমার নামে ফোল্ডারটি লিখব। লেখার পরে সেভ করে দেব। এখন আরেকটি অ্যাপস আমাদের ডাউনলোড করে নিতে হবে। 2টো অ্যাপস লাগবে এই কাজটি করার জন্য। অ্যাপসটির নাম হচ্ছে বেস্ট MP3। বেস্ট MP3 অ্যাপসটি ডাউনলোড করে নিয়েছি। এখানে কিছু অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন আপনারা। দিয়ে দেওয়ার পরে এই যে মাঝে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনে চলে যাবেন। তারপরে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটি স্কিপ করে দিবেন। তারপর এখান থেকে এই যে উপরে ফোল্ডার দেখতে পাচ্ছেন, এই ফোল্ডারে প্রবেশ করতে হবে আমাদের। তারপর এখান থেকে যে এই যে দেখুন আমার নামে ওই লিখেছি, সেই নামটি দিয়ে এখানে ওকে করবেন। ওকে করার পরে আবারও আমাদের ফোল্ডারে চলে যেতে হবে। ফোল্ডারে যাওয়ার পরে তারপরে একটি বাঁশির রিংটোন অডিও নিয়ে নিতে হবে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে এখানে চাপ দিবেন। চাপ দিলে দেখুন আমাদের কাজটি কিন্তু ওকে হয়ে গেছে। এখন আপনার ভয়েসটি একটু যেটা আপনি বানিয়েছেন ওটা ফুল করে দেবেন, আর বাঁশির সুরটি মাঝামাঝি রাখবেন। তারপরে আমাদের এটাকে সেভ করতে হবে। এখন সেভ করার জন্য আমাদের এই যে এই ডান পাশে যে অপশনটি দেখতে পাচ্ছেন নিচে, এই অপশনে চাপ দিবেন। তারপরে এই যে সেভ বলে অপশন দেখতে পাচ্ছেন, এই যে নিচে সেভ বলে অপশন, এই সেভে চাপ দিবেন। তারপরে একটি অ্যাড চলে আসবে, অ্যাডটি স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পর দেখুন সেভ হচ্ছে, কিন্তু আমাদের রিংটোনটি সেভ হচ্ছে। দেখুন রিংটোন সেভ হওয়ার পরে অ্যাড আসবে, আবারও অ্যাডটি স্কিপ করে দিবেন। তারপর দেখুন এখন আমি শোনাচ্ছি। হ্যালো রাশেদ ভাই, তোমার মোবাইলে ফোন এসেছে। হ্যালো রাশেদ ভাই, তোমার মোবাইলে দেখুন কত সুন্দরভাবে কিন্তু রিংটোনটি হয়ে গেছে। এখন আপনার ফোনে কিন্তু সেভ করে দিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাশেদ ভিডিও চ্যানেলের সাথেই থাকুন ও ভিডিওতে একটি লাইক দিবেন ও কমেন্ট করবেন।